আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি অ্যান্টি হাইপারটেনসিভ ড্রাগের সাইড ইফেক্ট নিয়ে আলোচনা করব। অ্যান্টি হাইপারটেনসিভ ড্রাগ হিসেবে এসিই ইনহিবিটর যেমন ক্যাপটোপ্রিল, লিসিনোপ্রিল, ইনালাপ্রিল এই জেনারিকের ড্রাগগুলি খুব বেশি পরিমাণে ইউজ হয়। কিন্তু এই ড্রাগের একটা সাইড ইফেক্ট হচ্ছে এটা বডির ব্রাডিকাইনিনকে ভাঙতে দেয় না, যার কারণে বডিতে ব্রাডিকাইনিন বেড়ে যায়। বেড়ে গেলে একটা লোকাল ইরিটেশন হয় লাংসে এবং প্রোস্টাগ্ল্যান্ডিন সিনথেসিস হয়, যার কারণে ড্রাই কাফ হয়। এই ড্রাই কাফ প্রতি 100 জনের মধ্যে 15 জনের ক্ষেত্রে ডেভেলপ করতে পারে 1 থেকে 2 মাস এসিই ইনহিবিটর ব্যবহার করলেই। এই ড্রাই কাফের ট্রিটমেন্ট হিসেবে আমরা কোনো অ্যান্টিটাসিভ দিতে পারবো না, কারণ অ্যান্টিটাসিভ দিলেও এই ড্রাই কাফ ভালো হবে না, যার কারণে রোগী চেম্বার থেকে চেম্বারে ঘুরে বেড়াবে। এটার একমাত্র ট্রিটমেন্ট হচ্ছে এসিই ইনহিবিটর বন্ধ করতে হবে এবং হাইপারটেনশন ট্রিটমেন্টের জন্য এআরবি ড্রাগ দিতে হবে। এটা রিলেটিভলি সেফ, এমনকি ড্রাগগুলি হচ্ছে লো সার্টান ভেলসার্টান জেনারিকের।